হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ঈশিতা। আমি আজকে আপনাদেরকে দেখাবো গাজর দিয়ে তৈরি একটি মজাদার ডেজার্ট রেসিপি। এই রেসিপিটি এতটাই মজাদার যে শিশু থেকে শুরু করে বৃদ্ধ এবং যুবক সবাই এটিকে একবার খেলে বারবার খেতে চায়। তাহলে চলুন আগে রেসিপিটি দেখে নিই। প্রথমে আমাদের লাগবে হচ্ছে কিছু গাজর। আমি এখানে 5টি গাজর নিয়েছি। এগুলোকে ধুয়ে ভালোভাবে খোসা ছিলে নিতে হবে। আপনারা যারা আমার রেসিপিগুলো দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। তারপর একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। একদম ছোট ব্লেডটা দিয়ে গ্রেট করতে হবে যেন গাজরের কুচিগুলো একদমই ছোট হয়। গাজরকে বলা হয় শক্তিশালী খাদ্য উপাদান, কেননা গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়। প্রায় 73%ই ভিটামিন এ পাওয়া যায়, আর 5% ভিটামিন সি এবং 9% ভিটামিন কে পাওয়া যায়। চলুন এবার মজাদার রেসিপিটি বানিয়ে নিই। প্রথমে একটি প্যানে আমি নিয়ে নিলাম 2 টেবিল চামচ ঘি, আর ঘিয়ের মধ্যে ছেড়ে দেব 3টি এলাচ। এবার গাজরের কুচিগুলোকে এই ঘিয়ে ভালোভাবে 5 মিনিট ভেজে নেব। আমি চুলার ফ্লেমটা হাই হিটেই রেখেছি। নিয়মিত গাজর খেলে গাজর আপনাকে উপহার দিবে সুন্দর ত্বক এবং সুরক্ষা দেবে ক্যান্সারের মতো রোগ থেকে। তাছাড়া গাজরে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, যা আমাদের লিভারে গিয়ে ভিটামিন এতে বদলে যায়, যা পরে রেটিনায় পৌঁছে চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। অন্যদিকে গাজর যদি আপনি 6 মাস খেতে পারেন তাহলে রং ফর্সা হবে, আপনার মুখের সৌন্দর্য বাড়বে, কারণ গাজরে আছে রক্ত পরিষ্কার করার মতো বিশেষ গুণ। যাই হোক, এই পর্যায়ে দিয়ে দেব 1/2 লিটার থেকে একটু বেশি লিকুইড দুধ, এবং গাজর ভাজার সময় আমি 1/2 চা চামচের মতো লবণ দিয়েছিলাম। ঢেকে এই রেসিপিটিকে 5 মিনিটের মতো রান্না করার পর এই অবস্থায় আছে। আমার এই রেসিপিটি প্রায় রেডি হয়ে যাচ্ছে। আবারও ঢেকে দিয়ে আমি আরও 5 মিনিট রান্না করে এবার স্বাদ মতো দিয়ে দেব চিনি। যারা ডায়াবেটিক্সের পেশেন্ট আছেন তারা চিনিটা স্কিপ করতে পারেন, কারণ গাজর এমনিতেই অনেকটা মিষ্টি। চিনিটাকে নেড়েচেড়ে গলা পর্যন্ত অপেক্ষা করব, তারপর চুলা বন্ধ করে দেব। এই পর্যায়ে দিয়ে দেব 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। এটা অপশনাল, টেস্ট বাড়ানোর জন্যই গুঁড়া দুধটা দেওয়া, কেউ চাইলে স্কিপও করতে পারেন। গুঁড়া দুধটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি, জাস্ট স্মেলের জন্য। ব্যাস হয়ে গেল আমার সেই গাজরের মজাদার ডেজার্ট রেসিপি। আমি আজকে এটার নাম বলবো না, দেখব আপনারা এটা চিনতে পারেন কি না, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এখন ডেকোরেশন করার পালা। আমি প্রথমে কাঠবাদাম কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি। এটা আপনারা আপনাদের মতো করে সাজাবেন, আমি আমার মতো করে সাজিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। দেখতেই পাচ্ছেন গাজরের এই মজাদার ডেজার্ট রেসিপিটি দেখতে কতটা লোভনীয়। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই ডেজার্টটা দেখতে যতটা না লোভনীয় তার থেকেও অনেক বেশি মজাদার। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর যাদের বেবি আছে, এই পুষ্টিগুণ সম্পন্ন ডেজার্টটি অবশ্যই আপনাদের বেবিকে বানিয়ে খাওয়াবেন মাঝে মাঝে, যেমনটা আমি আমার বেবিকে এটা মাঝে মাঝেই বানিয়ে খাওয়াই। ধন্যবাদ, দেখা হবে নেক্সট রেসিপিতে।